কোনো পাখির মাঝে যদি জনি সিন্সের আত্মা চলে আসে তাহলে কি হতে পারে? শুনতে অবাস্তব মনে হলেও এটাই বাস্তব। এমন একটি পাখি যেটি ফিমেল পাখিদের ইমপ্রেস করার জন্য বিভিন্ন ধরনের শব্দের নকল করে। লায়ার বার্ড নামের এই পাখিটি যে কোনো শব্দ শুনে সেটাকে নিখুঁতভাবে অনুকরণ করতে পারে, যার মাঝে রয়েছে ক্যামেরার শাটার ক্লিক, গাড়ির হর্ন বা মেশিন। यही नहीं, अभी और सुनिए। সামুদ্রিক ঘোড়া বা সি হর্স এমন উদ্ভট নামের কারণ হচ্ছে তাদের ঘোড়ার মতো মুখ। তবে আপনি জেনে অবাক হয়ে যাবেন, সি হর্সদের মাঝে পুরুষরাই গর্ভধারণ করে এবং সন্তান জন্ম দেয়। আনফর্চুনেটলি সি হর্সের সংখ্যা প্রতিনিয়ত কমের দিকেই যাচ্ছে।